আরে সকাল তো হয়ে গেছে, দেখি তো এখন ঘুম ভেঙেছে কিনা। আরে ওই তোর ঘুম ভাঙেনি। যাই যাই, এই সুযোগে আমি চুপি চুপি ঘর থেকে বেরিয়ে যাই, যাতে আমার পায়ের আওয়াজে ওর ঘুম না ভাঙে। আরে দেখো আস্তে করে দরজাটা খুলে আস্তে করে মেরে দিয়েছি। এবার আমার ড্রেসটা পরে কাজে বেরিয়ে যায়। হ্যাঁ সকাল হয়ে গেছে। আরে ও কোথায় গেল? হ্যাঁ আমাকে না বলে কোথায় উঠে চলে গেল? আমাকে এখন দেখতে হবে তো। আমার তো অনেক চিন্তা হচ্ছে। আরে কি, ও তো ড্রেস পোশাক পরে কাজে বের হয়ে যাচ্ছে, আমাকে না বলে চলে গেল। ও আচ্ছা, তো এই ব্যাপার। যাও যাও, পরে তোমার দেখাবো মজা আমি। এত বাড়িঘর নোংরা রেখে এখন আমাকে একা বাড়িঘর পরিষ্কার করতে হবে। আমি আর পারছি না, কি করে সব কিছু পরিষ্কার করবো। ও তো আমাকে কালকে বললো কি চিন্তা করো না, আমরা দুজন মিলে বাড়িঘরটা পরিষ্কার করবো। কিন্তু দেখো না, যে সকাল হলো ও তো আমাকে কিছু না বলে লুকিয়ে আস্তে আস্তে চলে গেল কাজের বাইরে। আর আমি তোকে কিছু বলতেই পারলাম না। ও যে এত মিথ্যাবাদের কামচোর আমি তো আগে জানতামই না। ও রাতে আমাকে এত মিথ্যা কথা বললো। এখন দেখো না, আমাকে না খেয়ে বাড়ি ঘরের সব কাজ আমাকেই করতে হবে। ওকে বললাম কি দেখো, এত বড় বাড়ি নোংরা হয়ে আছে, আমি এত কাজ করতে পারবো না একাই, তুমি আমাকে একটু হেল্প করো, তাহলে সব কাজ করে নিবো আমি। কিন্তু ও তো আমাকে বললো ঠিক আছে। কিন্তু দেখো যেমনি সকাল হলো ও চলে গেল কাজে। এখন আমাকে একা হাতে এসব কিছু পরিষ্কার করতে হবে। আর জানো তো বন্ধুরা, এসব বাড়িঘর নোংরা আমার হাজবেন্ডই করেছে, কারণ ও কালকে রাতে ওর বন্ধুর সঙ্গে পার্টি করেছিল আমাদের বাড়িতে, আর তার কারণে বাড়িঘর এরকম নোংরা হয়ে আছে। এখন দেখো না, ওর সব ফ্রেন্ডরা নোংরা করে রেখে দিয়েছে, আর এখন বাড়িঘর আমাকে পরিষ্কার করতে হচ্ছে। বিয়ের আগে যদি জানতাম কি আমার হাজবেন্ড এরকম কামচোর আর একটাও কথা রাখে না, মিথ্যাবাদী, তাহলে আমি ওকে কখনো বিয়ে করতাম না। ও মনে হয় চিরকাল আমাকে এভাবেই ঠকাবে। আর দেখো বাড়ি ঘরের কাজ আমাকে দিয়েই করাবে। ওকে আমি বলেছিলাম যে বাড়িতে একটা কাজের লোক রাখবে, তাহলেও আমার অনেক হেল্প হবে, আমাকে এত কষ্ট করে এত বড় বাড়িঘর পরিষ্কার করতে হবে না। কিন্তু আমাকে সেদিন কথা কোনো উত্তর দেয়নি, আর আমি ভেবেছিলাম হয়তো ও দিবে। কিন্তু যেমন যেমন দিন যাচ্ছে আমি ওকে বুঝতে পারছি, আর ও এত খারাপ মানুষ আমি আগে কোনোদিন জানতাম না। মা বাবারা পছন্দ করে ভালো ছেলের সঙ্গে বিয়ে দিল, কিন্তু বিয়ের পর তো আমাকে সব কষ্ট সহ্য করতে হচ্ছে। আমি যদি একটা ছেলেকে পছন্দ করে বিয়ে করতাম, তাহলে হয়তো এমন দিন আমাকে দেখতে হতো না। কি বার করবো, মাকে যদি এসব কথা বলতে যাই, তখন তো মা বলে তোর তো ভাগ্যে এসব ছিল, তুই সবকিছু মানিয়ে নে, আর কিছু কর নেই, সংসার তো আর ভাঙতে পারবি না। কিন্তু তোমরাই বলো এমন একটা লোকের সঙ্গে কি সংসার করতে পারা যায়? কিন্তু তোমরাই বলো বন্ধুরা, এমন একটা লোকের সঙ্গে কি সংসার করতে পারা যায়? আজকে যদি আমি একটা পছন্দ ছেলে, আজকে যদি কোনো ছেলেকে আমি নিজে পছন্দ করে বিয়ে করতাম, আর ছেলেটা এমন হতো আর মাকে বলতাম, তখন তো মা আমাকে অনেক বকাঝকা করতো। আর দেখো মা বাবারাই পছন্দ করে দিয়েছে, কিন্তু মারা তো আমাকে উল্টে ভাগ্যে দোষ দিয়ে এ বাড়িতে সংসার করতে বলছে। সত্যি খারাপ সময়ে মা বাবাও পাশে থাকে না। কি আর করবো, এখন এটাই আমার ভাগ্য, এটাই সবকিছু মেনে নিতে হবে। আর দেখো আমার তো অনেক খিদে পেয়েছে, তাই জন্য একটু খাবার দাবার বানাচ্ছি। আর বন্ধুরা, বিয়ে করার আগে তোমরা নিশ্চয়ই ভালো মন্দ ভেবেচিন্তে বিয়ে করো। আর তোমরা আমার জন্য প্লিজ একটা লাইক করো।